হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। মিহি একটু ভালো নেই, কারণ মিহির খুব কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে। তো অনেক দিনই হলো, 7 দিন মতন হতে যাচ্ছে যে মিহির কাফ অ্যান্ড কোল্ড হয়েছে। তো খুবই কষ্ট পাচ্ছে বেচারা। দেখো মুখটা কেমন শুকিয়ে গেছে। তো যাই হোক, আমরা অনেক দিন ধরেই ডক্টর কনসাল্ট করে ওষুধ খাওয়াচ্ছি। অবশ্যই তোমরা তোমাদের বাচ্চাদের, ওই দেখো, বাচ্চাদের ঠান্ডা গরম লাগলে অবশ্যই যা কিছু হবে ডক্টর কনসাল্ট করেই করবে। তো আমি তোমাদের সাথে যেটা আজকে শেয়ার করব, এটা একটা খুব ছোট ভিডিও হবে আর খুব ইউজফুলও হবে আশা করছি, কারণ এই রেমেডিটা আমার খুব কাজে লেগেছে, মানে মিহির খুব স্যুট করেছে। দেখো বাচ্চা কিন্তু সব বাচ্চাই আলাদা আলাদা হয়, কারোর স্যুট করে কারোর স্যুট করে না। আমার মেয়ের স্যুট করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ট্রাই করে দেখতে পারো, কিন্তু অবশ্যই বড়দের সাথে কনসাল্ট করে নেবে আর ডক্টরের সাথে কনসাল্ট করে নেবে। আমাকে এইটা বড়রাই, মানে আমাদের যে বাবা মারা আছে তারাই আমাকে সাজেস্ট করেছে, ঘরোয়া টোটকা যেটাকে বলে আর কি আমরা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা একটা ন্যাচারাল ওয়েতেই আর কি হচ্ছে, মানে কোনো মেডিসিন না, কিছু না। তো চলো আজকে তোমাদের সাথে, দেখো কেসেই যাচ্ছে। আর কিরকম কাশিটা হয়েছে বলো তো, এতে বসে গেছে, বুকে বসে গেছে। তো সেইটা কিছুতেই ওষুধে কমছে না। তো চলো, আমি লাস্ট 2-3 দিন ধরে এটা করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি এটা কি করছি। এটা অ্যাকচুয়ালি বাসক পাতার একটা 5 মিশালি, মানে অনেক কিছু তার মধ্যে দেওয়া হয়। তো সেইটার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ওটা আমি এখন বানাবো সকাল সকাল। তো তারপরে গরম গরম ওকে খাওয়াবো। তো ওর কেমনভাবে বানাচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি তোমরা দেখতে থাকো। সো দেখো, আমি এখানে বাসক পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো বাসক পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই বাসক পাতাটার মধ্যে আমি এক গামলা মতন জল নিয়েছি, নিয়ে বাসক পাতাটা দিয়ে দিয়েছি তার মধ্যে। আর এই জলটার মধ্যেই আমি দেব তুলসী পাতা, একটা তেজপাতা, দারচিনি, গোটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি আমি। তো এইগুলো আমি একে একে সবকটা দিয়ে দেবো। এইটাও আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইগুলো সব একটু মিশিয়ে নেব। আমি হাতটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি তার আগে। আর এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপরে আমি আবার একটুখানি মিশিয়ে নেব। তারপরে গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিয়েছি। আর এইটা আমি হতে দেব, এই পুরো 1 গামলা জল পুরো ফুটিয়ে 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 হাফ গামলা করে নেবো, মানে হাফ অবধি করে নেবো। এইটা এখন হচ্ছে। তো এইটা হয়ে যাক, তারপরে আমি গরম গরম মিহিকে দেব। আর যখন তোমরা গরম গরম বাচ্চাকে দেবে, তো তার সাথে একটুখানি মধু ইউজ করে নিও, মানে মধু দিয়ে নিও। আমি দেব, তোমরা দেখো। এখানে আমার সিরাপটা তৈরি হয়ে গেছে। আর এর মধ্যেই আমি এখন হানিটা দিয়ে দেবো। আমি এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে পাতিলেবু। তো তোমরা পাতিলেবুটা অবশ্যই এটার সাথে ইউজ করো, তাতে বাচ্চার মুখের টেস্টটাও চেঞ্জ হবে, একটা টক ভাব আসবে, আর ভিটামিন সিটাও পাবে। তো এটাকে ভালো করে এখন গুলিয়ে নিয়ে মিহিকে দেবো আমি। আর মিহিকে যেহেতু আমরা বলি যে এটা র চা, ওকে এটা বলে খাওয়াই। আর ও দেখে আমাদেরকে র চা খেতে, তখন ভাবে যে ওকেও আমরা র চা দিচ্ছি, তাই জন্য খুব একটা বায়না করে না, ও খেয়ে নেয়। কিন্তু একটুখানি আদার ঝাঁঝটা আছে, সব কিছুর ঝাঁঝটা একটু রয়েছে বলে খাওয়ার সময় একটু মুখটা বিকৃত করে ফেলে, কিন্তু খুব একটা বায়না করে না, ও কিন্তু খেয়ে নেয়। সর্দি কাশি যেহেতু একদিনে লাগে না, একদিনে কিন্তু সারেও না। আর এর মধ্যে যেহেতু সব ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস রয়েছে, কখনোই ভেবো না যে এটা একদিন খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তোমাদের অন্তত 2-3 দিন খাওয়াতে হবে, তাহলেই দেখবে বাচ্চা রিকভার করে গেছে আস্তে আস্তে।
এইটা খাওয়ানোর সাথে সাথে অবশ্যই কিন্তু নুন গরম জল দিয়ে বাচ্চাকে গার্গেল করিও। যেই বাচ্চা গার্গেল করতে পারে না তাদেরকে কুলকুচি করতে বলো, যেইটুকু ভিতরে যায় সেটাই ভালো, আর এতে বাচ্চার গলায় খুব আরামও পায়। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর ইউজফুল বলে মনে হয়, প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ ফর ওয়াচিং।